গুড ইভিনিং মাই ইউটিউব ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ ব্লগ। আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। স্নেজিং চ্যালেঞ্জের পার্ট 2 আজকে আমি নিয়ে এসেছি। স্নেজিং চ্যালেঞ্জ উইথ গ্রাস। এই যে এই গ্রাসটা দেখছো, এই গ্রাস দিয়ে আমাকে স্নিজ করতে হবে, আর সেটা 15 টাইমস বলেছে করতে। আমি কতক্ষণ করতে পারবো আমি জানি না, আমার খুব বেশি হাঁচি হয় না। ট্রাই করছি বেশি কথা না বলে করি, আগে চ্যালেঞ্জটা কমপ্লিট করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলে ব্লগ এন্ড করব। তো দেখি। বন্ধুরা ঠান্ডা লেগে গেল আমার হাঁচি চট করে আসে না, কি করবো বলো, আমার হাঁচি আসে না ওরকম, না হাঁচি আসছেই না, 5টা হয়ে বন্ধ হয়ে গেছে। না বন্ধুরা হাঁচি আসছে না, কি করবো বলো, হাঁচি পাচ্ছে না আমার। ছটা অনেক কষ্টে, 7টা, 7টা হলো অনেক কষ্টে, আর হাঁচি আসছে না, আমি কি করব। বলেছে 15টা, আমি কি করে করব 15টা হাঁচি, ওরে বাপরে। অনেকের একটার সাথে 10টা হয়ে যায়, স্টিচ করে, কিন্তু আমার হয় না। হচ্ছে না, 7টার বেশি আর হচ্ছে না। উল্টো দিকটা দিয়ে দেখি। 8টা, 9টা, 10টা, 11, অনেক কষ্টে 11টা করেছি, আর পারবো কিনা বুঝতে পারছি না। বারোটা, তেরো, 13 হলো, আর 2টো হয়ে গেলে ব্যাস কমপ্লিট। আমার হচ্ছেই না। স্নিজিং চ্যালেঞ্জ আমার জন্য কষ্টকর, হয় না এটা আমার। 14, 15, ডান বন্ধুরা, ডান। ও মাই গড, কমপ্লিট হলো। এই যে 2টো গ্রাস দিয়ে, সেই লং গ্রাসগুলো থাকে না, ওটাই বাগান থেকে তুলে নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে করলাম। তো এই হলো আজকের চ্যালেঞ্জ। 15 স্নিজিং করতে বলেছিল, করলাম, অনেক কষ্ট করেই করলাম, কারণ আমার চট করে হাঁচি আসে না, মাথাটাই ধরে গেল। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যেই চ্যালেঞ্জ ভিডিও দেইনি, আজকে একটা অন্য ভিডিও পোস্ট করেছি। আজকে তো না, গতকাল পোস্ট করেছিলাম। যথারীতি তোমরা সঠিকভাবে রেসপন্স করোনি। প্লিজ তোমরা চ্যালেঞ্জ ভিডিও ছাড়াও আমার অন্য ব্লগগুলো দেখো, যার মধ্যে অনেক বিউটি টিপস থাকে, DIY হোমমেড বিউটি টিপস থাকে, ফেসিয়াল থাকে, টোনার থাকে, যেগুলো ভীষণভাবে হেল্প করবে তোমাদেরকে। সেগুলো প্লিজ দেখো। গতকালের ভিডিওটা তোমরা যারা দেখোনি এখনো, তোমরা প্লিজ দেখে নিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো,
আর আজকের এই চ্যালেঞ্জটা আমার রিকোয়েস্টেড চ্যালেঞ্জ, অনেকদিন ধরে বলছিল, কারণ ফার্স্ট পার্ট আমি করে ফেলেছি, স্নিজিং চ্যালেঞ্জের ফার্স্ট পার্ট হয়ে গেছে। স্নিজিং চ্যালেঞ্জের এটা হচ্ছে সেকেন্ড পার্ট, স্নিজিং উইথ গ্রাস, লং গ্রাস। তো সেই লং গ্রাস দিয়ে করলাম। কেমন লেগেছে জানিও, অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমি ঠিকই আছি, ভালো আছি, সুস্থ আছি, তোমরাও আশা রাখবো খুব ভালো আছো। আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, গুড নাইট।